হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, টু মাই নিউ ভিডিও। আশা করি তোমার সবাই ভালো আছে, সুস্থ আছে এবং জাস্ট ফাটাফাটি আছে। আমিও কিন্তু দারুণ আছি। তো আজকে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের নিয়ে যাচ্ছি। তো আজকে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে আমার ফ্রিজ ডেকোরেশন, মানে আমি আমার ফ্রিজে কী কী রাখি। তো একজন অতি সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিদের ফ্রিজে যা যা থাকে, আমার ফ্রিজও ঠিক টাইপের জিনিস আছে। আমি আমার ফ্রিজে কী কী রেখেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ঝটপট করে দেখে নিই আমি আমার ফ্রিজে কী কী রাখি। তো চলো লেটস স্টার্ট। চলো দেখি আমার ফ্রিজের মধ্যে কি আর কি থাকে। তো দেখো, প্রথমে নিচের তাক থেকে আমি শুরু করছি। এখানে এই ডালাটার মধ্যে আমি সবজি রাখি। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, বেগুন, ঢ্যাঁড়স, মূলো। তো এখন তো প্লাস্টিক বন্ধ হয়ে গেছে, এরকম খবর কাগজে করে ধনেপাতা দিয়েছে, আর টমেটো, অনেক কিছুই আছে। এখানে শসা আছে, লেবু আছে। তো এখানে আমি সবজি রাখি। আর দেখো, যে সবজিগুলো আমি কালকে আমার কাজের দিদি মানে কেটে দিয়ে যায়, আমি হাতের জন্য কাটতে পারি না, তাই জন্য দেখো আজকে এটা আমি রান্না করব। আজকে দেখো প্লাস্টিকের মধ্যে আমি মুড়িয়ে লাউ রেখেছি, লাউ কেটে। তো এটা আজকে রান্না করব, তাই আমি বের করছি। আর দেখো, আমি কতগুলো আলু আর পেঁয়াজ ছাড়িয়ে রেখে দিই, যাতে আমি আমার স্কিনের প্রবলেমের জন্য আমি এগুলো ছাড়াতে পারি না, তাই আমি কাজের দিদি এসে আমাদের এগুলো ছাড়িয়ে দিয়ে যায়। তো এটা আমি বের করে রাখলাম, এটা আমি রান্না করব আজকে। আর দেখো, এইটার মধ্যে আমি এইরকম কন্টেনারের মধ্যে আমি রাখি আটা মাখা। আগের দিন আটা মেখে রেখে দিই, যাতে আমি রুটি করতে পারি। দেখো, এখানে কতগুলো আমি দুধের প্যাকেট রাখি, অনেকগুলো দুধের প্যাকেট আছে। আর এই ওপরের তাকে দেখো, এইটার মধ্যে রয়েছে শনপাপড়ি, কারণ আমরা শনপাপড়ি খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তাই জন্য আমাদের প্রায় ফ্রিজে থাকে শনপাপড়ি। আর এই কন্টেনারের মধ্যে কতগুলো রসগোল্লা ভরা আছে, রসগোল্লাটাও লাগে কেউ এলে টেলে দিতে, খুব কাজে দেয়, তাই জন্য কতগুলো মিষ্টি আনিয়ে রাখি। আর এইটার মধ্যে আগের দিনের একটু মাংস করেছিলাম, বেঁচে গেছে, এরকম ঢাকা দিয়ে রেখে দিই, যাতে আজকে গরম করে খেতে পারবো। আর দেখো, এখানে একটু ভাত বেঁচে গেছে, তাই একটু ভাত যা যা থাকে আর কি, করকনা জিনিস যেগুলো বেঁচে যায় সেগুলো ফ্রিজের মধ্যেই রেখে দিই। আর এখানে দেখো মিষ্টি দই রয়েছে, দইটা আনানোই থাকে, মা খেতে খুব ভালোবাসে, কারণ মা ঝাল জিনিস খেতে পারে না, তাই জন্য মিষ্টি দইটা বা টক দই আনানো থাকে। আর এইটার মধ্যে দেখো, এই কন্টেনারটা আমি দেখাতে পারছি না, এইটার মধ্যে কতগুলো রসুন ছাড়িয়ে আমি রেখে দিই, অনেক কটাই রসুন ছাড়ানো আছে, যাতে আমি আমার প্রয়োজনে ব্যবহার করতে পারি। দেখো, চলে এলাম ওপরের তাকে। এই মাত্র আমি মাছের ঢাকনাগুলো আলগা করলাম। দেখো, এখানে অনেকগুলো মাছ আছে, আমার বর একবারে এক সপ্তাহের বাজার করে রেখে দেয়। এক্ষুনি আমি মাছগুলো জাস্ট ঢাকনা আলগা করলাম, ঢাকনা থাকলে একটু গন্ধ গন্ধ হয়ে যায়। এখানে রয়েছে পমফ্রেট মাছ, এখানে রয়েছে কতগুলো আর মাছ, আর ওই সাইডে আরও রয়েছে, এখানে শিং মাছ রয়েছে, মেয়ের জন্য আজকে করব। এখানে চিংড়ি মাছ রয়েছে। তো এই গেল। আর এখানে রয়েছে কালকে আমি একটু রান্না করেছিলাম, আর মাছ করেছিলাম, আর মাছ কতগুলো থেকে গেছে, তাই আর মাছটা এখানে রাখা আছে। আর এখানে আমার বর কালকে খাবার অর্ডার দিয়েছিল, কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই থেকে গেছে, তাই এরকম কিছু কিছু খাবার থেকে যায় সেগুলো এরকম ঢাকনা দিয়ে রেখে দিই। তো দেখো, এই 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 জিনিসগুলো আমি এই তাকগুলোতে, আর এটা পুরো ফাঁকা আছে, এখানে কিছু নেই। এখানে এমনি ড্রাই ফ্রুটস টুস কিছু রাখতে পারি, বা কেক টেক যদি বেঁচে থাকে তো এখানে রেখে দিই। আর দেখো, এই পাল্লাটা, এই দরজার এই পাল্লাটায় আমি একদম নিচ থেকে শুরু করছি। দেখো, নিচে কতগুলো ফল লেগেছি, এখানে আছে কতগুলো পাকা পাকা পেয়ারা আছে, কতগুলো লেবু আছে, মেয়েকে খাওয়াই। নিচে একদম শশা রয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে কতগুলো ফল রাখি। আর একটু বিরিয়ানি টিরিয়ানি বানালে এইগুলো লাগে, এগুলো কেওড়ার জল, গোলাপের জল, তো আতরটা ওপরে রয়েছে। তো এই সব জলগুলো যাতে নষ্ট না হয়, তাই জন্য এখানে ফ্রিজে রেখে দিই। আর দেখো, এই ওপরের তাকে এইখানটায় রয়েছে মেয়োনিজ, এখানে রয়েছে একটু আমসত্ত্ব, এখানে গুড়, আর এইটার মধ্যে কাঁচা লঙ্কা, প্লাস্টিকটার মধ্যে কাঁচা লঙ্কা রয়েছে। আর প্রচণ্ড গরম পড়েছে, তো গরম লাগে রান্না করার পর, তাই আমি একটু গ্লুকন-ডি এনে রেখে দিয়েছি, গ্লুকন-ডি করে খাই। এখানে রয়েছে একটা বাটার, যেটা আমাদের দৈনন্দিন ব্যবহার হয়, বাটারটা খুব লাগে। এখানে রয়েছে বাটার। আর এখানে কিশমিশ রেখেছি, কিশমিশটা এবার ফ্রিজে রেখে দিলে খুব ভালো থাকে। আর এখানে যেগুলো প্রত্যেকের বাড়িতে থাকে, এটা ছাড়া অচল, দৈনন্দিন জীবন আমাদের অচল, যেটা হচ্ছে সস। এটা হচ্ছে চিলি সস, এটা হচ্ছে তোমার টমেটো সস, এটা রেড চিলি সস, আর এটা হচ্ছে গ্রিন চিলি সস, এটা হচ্ছে সয়া সস, এটা হচ্ছে টমেটো সস। আর এটা আমাদের আনানো থাকে, এটা হচ্ছে স্কোয়াশ। তো কিষানের এই স্কোয়াশটা আনানো থাকে, কেউ এলে শরবত করে দিতে খুব ভালো। আর এই ওপরে এই ছোট্ট তাকটার মধ্যে রেখেছো, এখানে রয়েছে মিঠা আতর, এখানে রয়েছে ছোট ছোট বাটার, আমি কিনেছিলাম কিউবগুলো। আর এখানে রয়েছে আমার গ্যাসের জন্য যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমার জলজিরা।
এই জলজিরাগুলো আমি 1 গ্লাস জলে যখন গ্যাস অম্বল হয় তখন আমি এটা করে খেয়ে নিই। এই দেখো ওপরের তাকটায় রয়েছে দেখো ডিম, এখানে বেশি ডিম ধরে না, যে কটা ডিম ধরে সে কটা ডিম এখানে রেখে দিয়েছি। আর দেখো পাউরুটি বেঁচে গেছিলো কতগুলো, এর মধ্যে কতগুলো পাউরুটি আছে। দেখো এই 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 জিনিস কিন্তু আমি ফ্রিজে প্রায়শই আমাদের থাকে, এই জিনিসগুলোই আমাদের থাকে। তো এই জিনিসগুলো ছাড়া আমাদের দৈনন্দিন জীবন কিন্তু অচল। তো আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে এই কটা জিনিস মানে আমাদের এনাফ, এর বাইরে জিনিস আমাদের সত্যি থাকে না। যেই যা যা থাকে আমাদের যেটুকু জিনিস থাকে সেইটুকুই দেখালাম। মানে আমার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি বলে যে আমি এক্সট্রা কিছু জিনিস এনে ফ্রিজে রেখে দেবো তা নয়, কিন্তু আমার যেটুকু জিনিস আমাদের দৈনন্দিন জীবনে আমি ব্যবহার করি বা আমাদের প্রায়শই ফ্রিজে দেখা যায় সেই জিনিসগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে লাউ আর আলুটা আমি বের করে রেখে দিয়েছি, এটা আমি রান্না করব। আর তোমাদের ডিপ ফ্রিজটা একটু দেখাই। ডিপ ফ্রিজে আমাদের কিছু নেই, ডিপ ফ্রিজটা দেখো এইগুলো আইসক্রিমের দাগ দাগ রয়েছে, এটাকে পরিষ্কার করব। এখানে কতটা এখানে আইস হয় আমাদের, এখানে দেখো আইস প্যাক রেখে দিয়েছি যেটা আমাদের খুব দরকারে কাজে লাগে। এই মেয়ে পড়ে গেল, মাথা ফুলে গেল, মানে কিছু একটু প্রবলেম হলেই আমি এই আইস প্যাকগুলো মানে বরফ বের করতে করতে করতেও অবস্থা খুব খারাপ হয়ে যায়, তার জন্য আইস প্যাক কিনে এরকম রেখে দিয়েছি যাতে ইমিডিয়েট হাতে দেওয়া যায় বা কিছুতে দেওয়া যায়। আর এখানে কতগুলো আমার বর তো ঠান্ডা জলের বোতল খেতে ভালোবাসে, মানে ঠান্ডা জল খায়, তাই জন্য কতগুলো জলের বোতল এখানে রেখেছি। আর এখানে একটু আইসক্রিম আছে, আর এখানে আমাদের ভর্তি আইসক্রিম থাকে গরমকালে, যেটা মানে একদম শেষ হয়ে গেছে, শুধু একটা মাত্র 2 in 1 পড়ে রয়েছে। আর দেখো সব আইসক্রিমের দাগ, এটা আজকে আমি পরিষ্কার করব। আর এদিকে দেখো কতগুলো ওষুধ থাকে আমাদের, যেগুলো নষ্ট না হয়ে যায়, এটা টি-ব্যাক্ট মলম, এখানে জিনট্যাগ র্যানট্যাগ বিভিন্ন টাইপের গ্যাসের ওষুধ এইসব এখানে থাকে। তো দেখো এটাই হচ্ছে আমাদের ফ্রিজ, এই সব জিনিসগুলোই কিন্তু আমাদের ফ্রিজে থাকে। তো চলো চট করে দেখিয়ে দিলাম তোমাদের। কেমন লাগলো ভিডিওটি কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু যারা আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা মানে রেড কালারের বটনটা কিন্তু প্রেস করে কিন্তু অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো আজকে আমরা তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমাদের সঙ্গে দেখা যায় নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। আজকের মতন টাটা।